ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার চলে আসলাম তোমাদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। একদিন সাথে করে দিলাম। তো আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে, ও বসে আছে, মানে ওকে আমি একটা কিছু করব, সেটা হচ্ছে হ্যাঁ সেটা হচ্ছে ড্রাই হেয়ার কম্বিং এর একটা ভিডিও আমাদের কাছে তোমরা চেয়েছিলে। তা অবশ্যই বললাম রিকোয়েস্টেড। তো আজকে সেটাই ওর সাথে করবো। ড্রাই হেয়ার বলেছে, মানে শুকনো চুলে আজকে ওকে চুলটা আঁচড়াবো আর চুলটা ছিঁড়বো। ছিড়বো না, চুল ছিড়বো না, আস্তে আস্তেই করবো। আর একটু মাসাজ করে দেবো, ঠিক আছে? ওর আজকে একটু শরীরটা খারাপ আছে, সেই জন্য আজকে আমি ওকেই করছি। ও প্রত্যেকবারে আমার করে, আগের ভিডিও তো আমি করেছিলাম অয়েল মাসাজ করে দিয়েছিলাম। আর হ্যাঁ, তোমরা আরেকটাও রিকোয়েস্ট করেছো 200 ml এর একটা কি বলে অয়েল একটা মাসাজ করার জন্য। অবশ্যই আমাদের দুজনের, ওটা একা নয়, আমাদের দুজনের। তো এটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ভিডিওটা। তো চলো তাহলে আর বেশি বকা করছি না। আর একটা কথা বলে দিই, ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেল দিচ্ছ আমাদের ভিডিওটাকে, যদি ভিডিওটা পছন্দ হয়, যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে অলটাও প্রেস করে, তা আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো, অনেক বকা করে ফেললাম, এটা আমরা স্টার্ট করি। তো আমাদের মডেল বসে গেছে। চলো মডেলের চুলটা খুলে দিয়ে বাড়ি। আমি একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি, কারণ চুলটার মধ্যে ওর দিকে জর্জর পাখি রয়েছে। আর চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে তারপর আমি একটু হালকা করে একটু মাসাজ করে দেবো, ঠিক আছে? মাথা অনেক খুশকিও হয়ে গেছে। এই লেবু মাখবি, এই দেখো। কি আরাম হচ্ছে। এবার একটু মাসাজ করে দিয়ে। চলেছে
আমি অ্যাকচুয়ালি এত বড় চুলের খোপা কোনোদিন করিনি তো, পারবো বলে মনে হচ্ছে না, তাও ট্রাই করছি। তো ট্রাই করলাম, হলো মোটামুটি, হাত দিস না, মোটামুটি হয়েছে। তো তোমরা বলেছিলে ড্রাই হেয়ার
কম্বিং এর ভিডিও চেয়েছিলাম, তো আজকে করলাম। আর আমাদের মডেল তো খুব আরাম নিল বসে বসে। বাট আমি চেষ্টা করেছিলাম দুদিকে দুটো চুলটা ভাগ করে আমি এটা খোপা করার চেষ্টা করেছিলাম, দুজনেই করেছি, ও করেছে আমি চেষ্টা করলাম। বাট ও চুলে শ্যাম্পু দেওয়া, সেই জন্য চুল সিল্ক সিল্ক হয়ে খুলে খুলে পড়ে যাচ্ছে, সেই জন্য আর হচ্ছে না, ঠিক আছে, সেই জন্য আর হচ্ছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে আমাদেরকে। আর তোমাদের এরকম কোনো ভিডিও চুলের কোনো ভিডিও যদি দেখতে চাও সেটা অবশ্যই জানিও। আর তোমরা যে বলছো 20-100 ml এর একটা ভিডিও দিতে, সেটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে। তো চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীর যত্ন নেবে, সবসময় হ্যাপি থাকবে। আর তোমার নেক্সট কোনো চ্যালেঞ্জিং ভিডিও সেটা অবশ্যই তোমাদের রিকোয়েস্ট। তো চলো এখন বিদায় জানাই, টাটা।